আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাবির এন্টারপ্রাইজ থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য শীতকালীন যে গরম পানির যে সুব্যবস্থা ওয়াটার হিটার মেশিন, সেই মেশিনটা দেখাবো। তো এটা হচ্ছে বাজাজের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এখানে দুইটা মডেলের ওয়াটার হিটার আছে, আমি এটার ডিটেলসটা আপনাদেরকে বলে দেব। তো আমি বলছি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কারা ব্যবহার করবেন। যেসব জায়গায় আপনাদের পানির ডাবল লাইন করা নেই, সেসব জায়গায় কিন্তু আপনারা এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার ব্যবহার করতে পারেন। এখানে ডাবল লাইন করার কোনো ঝামেলা নেই। এখানে আপনারা এক দিক দিয়ে ঠান্ডা পানি বের হবে, আরেক দিক দিয়ে গরম পানি বের হবে। ডিরেক্ট কলের সাথে লাইন দিয়ে দিতে পারবেন। জাস্ট একটা টি ব্যবহার করলেই হবে, যেখান থেকে পানিটা ঢুকবে। তো ভিউয়ার্স, এই যে বাজাজের ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা দেখছেন, এই ওয়াটার হিটারটা ব্র্যান্ড বাজাজ। আর এটার যে 3 লিটার ক্যাপাসিটি, এটার ভিতরে যে স্টোরেজ থাকবে 3 লিটার ক্যাপাসিটি। এটা আসলে 3 লিটার ব্যাপার না, যেহেতু আপনারা সাথে সাথে এটার গরম পানি পাবেন। গরম পানির জন্য 20 মিনিট কিংবা আধা ঘন্টা এটার জন্য ওয়েট করতে হয় না। আপনারা যখনই পানি ছাড়বেন তখনই আপনারা গরম পানি পাবেন। 5 ইয়ার্স ইনার ট্যাঙ্ক ওয়ারেন্টি এবং 2 ইয়ার্স পাবেন এটার ফুল মেশিনটার ওয়ারেন্টি। 3 ইয়ার্স এটার ভিতরে কয়েলটার ওয়ারেন্টি, হিটিং এলিমেন্টসের ওয়ারেন্টি। আর ভিউয়ার্স, এটা দেখেন, এখানে এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ান ভাষায় লেখা আছে। দেখেন, এটা কিন্তু হচ্ছে ওয়াটেজ হচ্ছে এটা 3 কিলো ওয়াটের, এবং এখানে কিন্তু শর্ট ডেসক্রিপশনগুলো দেওয়া আছে। এটা মডেল হচ্ছে বাজাজ নিউ ম্যাজেস্টি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। ভিউয়ার্স, এটার কিন্তু সাথে কোম্পানি থেকে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। দেখেন আপনারা, এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টের যে সিরিয়াল নাম্বার সেটার সাথে এই ওয়ারেন্টি কার্ডটা থাকবে। ওয়ারেন্টি কার্ডে সিরিয়াল নাম্বারটা লেখা থাকবে। এরপরে ভিউয়ার্স, যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে সেম এটারও ঠিক ইনার ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 3 লিটার, এবং গ্যারান্টি ওয়ারেন্টি সেম 5 ইয়ার্স ভিতরের ইনার ট্যাঙ্ক ওয়ারেন্টি, 2 ইয়ার্স পাবেন টোটাল প্রোডাক্টের ওয়ারেন্টি, এবং 3 ইয়ার্স পাবেন আপনারা হিটিং এলিমেন্টসের ওয়ারেন্টি। আর এখানে দেখেন, এটাও কিন্তু এখানে এটা 3 কিলো ওয়াটের, এবং শর্ট ডেসক্রিপশনগুলো এখানে দেওয়া আছে। দেখেন, আপনারা সহজেই বুঝে নিতে পারবেন। আর এটা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আসে, বাজাজ কোম্পানি ইন্ডিয়ান, আপনারা সবাই জানেন। তো ভিউয়ার্স, এই যে ওয়াটার হিটারগুলো আছে, এগুলা কিন্তু ফিটিং করা খুবই সহজ, কোনো ঝামেলা নাই। এগুলা আপনারা কিচেনে কিংবা ওয়াশরুমে এগুলা কিন্তু আপনারা ভিতরেই সেট করতে পারবেন, কিচেনের ভিতরে কিংবা ওয়াশরুমের ভিতরে সেট করতে পারবেন। এটার প্রত্যেকটা হিটারের পিছনে কিন্তু ওয়াল হ্যাং করার জন্য সিস্টেম করা আছে। এখানে আপনারা এভাবে ওয়াল হ্যাং করে নেবেন, এবং ঠান্ডা পানির লাইনটা যে কোনো কল থেকে একটা টি ব্যবহার করে ওখান থেকে ঠান্ডা পানির লাইনটা এখানে দিয়ে দিবেন। এখান থেকে ঠান্ডা পানি ঢুকবে, এবং আউট যে লাইনটা আছে লাল চিহ্নিত লাইন, এখান থেকে গরম পানিটার সাথে সাথে বের হবে। এটার সাথে আপনারা একটা ট্যাপ ব্যবহার করতে পারেন, কল, যেটার সাহায্যে গরম পানি পড়বে। সেটা আপনারা কিচেনে কিংবা ওয়াশরুমে ব্যবহার করে সহজেই শীতকালের যে ঠান্ডা পানি সেটা থেকে দূরে থাকতে পারবেন। অনেকের ঠান্ডার সমস্যা আছে, আবার অনেক বয়স্ক মানুষজন আছে যাদের গরম পানি সবসময় প্রয়োজন হয়। আর সেম কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন, এবং সিরিয়াল নাম্বার লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে যদি আপনারা কিনেন, একদম সর্বনিম্ন প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিয়ে এই শীতকালের জন্য আপনারা অনলি 6400 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকায় হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যদি কেউ এসে দেখে নিতে চান অবশ্যই আপনারা এসে দেখে নিতে পারবেন। আরও যদি বিস্তারিত জানার প্রয়োজন হয় আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারেন।